পৃথিবীর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। এই ফোঁটাগুলো যথেষ্ট পরিমাণে ভারী হলে তা পৃথিবীর বুকে ঝরে পড়ে, একেই বলে বৃষ্টি। আর পৃথিবীর সব অঞ্চলেই কম বেশি এই বৃষ্টি ঝরে পড়ে। তবে কখনো কি এমন কোনো স্থানের কথা শুনেছেন যেখানে কখনোই বৃষ্টি হয় না? সত্যিই এমন এক গ্রাম আছে বিশ্বে যেখানে বৃষ্টি হয় না। এটিই বিশ্বের একমাত্র স্থান যেখানে কখনোই বৃষ্টি হয় না। তবে গ্রামটির সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে, যেখানে জনবসতি, স্কুল, মাদ্রাসা, মসজিদ সবই আছে। আরও আছে নজরকাড়া সব বাড়িঘর ও প্রাচীন স্থাপনা সমূহ। প্রতি বছর প্রচুর পর্যটকেরও আগমন ঘটে সেখানে। আবার ক্ষেত খামারও রয়েছে। বলছি ইয়েমেনের ছোট্ট একটি গ্রাম আল হুতাইবের কথা। সেখানকার রাজধানী সানার প্রশাসনিক এলাকা জাবল হারজের পার্বত্য অঞ্চলে গ্রামটির অবস্থান। আর এই গ্রামেই কখনো হয় না বৃষ্টি। বিশ্বের বিভিন্ন স্থানে যখন বছরের বিভিন্ন সময়ে বৃষ্টি হয়, ঠিক তখন আল হুতাইব গ্রাম থাকে শুকনো। এই গ্রামে যেহেতু কখনো বৃষ্টি হয় না, তাই সেখানকার আবহাওয়া বেশ শুষ্ক। তবে কেন এই গ্রামে বৃষ্টি হয় না? এর কারণ হলো আল হুতাইব গ্রামটি অনেক উচ্চতায় অবস্থিত। সমতল থেকে প্রায় 3200 মিটার উঁচুতে এই গ্রামের অবস্থান। আর এই কারণে সেখানে বৃষ্টিপাত হয় না। স্বাভাবিক বৃষ্টির মেঘ জমে সমতল থেকে 2000 মিটারের মধ্যে। তাই আল হুতাইবের উপরে মেঘ জমে না। আর মেঘ না থাকলে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকে না।